আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল শখের খামার। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আমাদের শখের খামার অ্যাগ্রো প্রজেক্টের গোটগুলোকে হুপ ট্রিমিং করা হবে। তো আমার হাতে দুইটা চমৎকার অস্ত্র দেখতে পাচ্ছেন। এই অস্ত্র দুইটাই বেসিক্যালি হুপ ট্রিমিংয়ের জন্য পারফেক্ট অস্ত্র। তো এই অস্ত্রগুলো বাংলাদেশে আসলে তেমন একটা অ্যাভেলেবেল না। বর্তমানে আমরা চায়না হতে এই অত্যাধুনিক হুপ ট্রিমারগুলো নিয়ে এসেছি। তো এগুলোর ব্যবহার এখন আমরা হাতে কলমে দেখে নিব এবং খুর কাটা কেন জরুরি সেই বিষয়টিও বিস্তারিত আমরা জেনে নিব। তো আজকে আমরা প্রথমেই আমাদের যে রুমিও রয়েছে ব্রিডার, তো রুমিওর হোপ ট্রিমিং করব। রুমিও আসলে যত দিন দিন বয়স বাড়তেছে ওর রাগ তত বাড়তেছে। আগে কিন্তু এরকম ছিল না, অনেকটাই শান্তশিষ্ট ছিল। তো এখন কিন্তু একটু মাঝে মাঝে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়। সৌরভ ভাই আসেন, ওকে ধরেন। খুরগুলো অনেকটাই বেড়ে গেছে, বিগত কয়েক মাস ধরে খুর কাটা হয় নাই। তো এটার যে ব্যবহারটা দেখেন, এই ধরনের স্পেশালাইজড হাতিয়ার না হলে কিন্তু খুর কাটাটা অনেক কঠিন হয়ে যায়। তো ফার্মিং এর শুরু থেকে এত বছর পর্যন্ত এই খুর কাটাটা একটা পেইনফুল কাজ ছিল আমাদের জন্য, কারণ এটার জন্য পারফেক্ট কোনো অস্ত্র পাওয়া যাচ্ছিল না। সাধারণত বিভিন্ন ধরনের নাইফ দিয়ে ট্রাই করেছি, অনেক সময় ওই গার্ডেনিং সিজার দিয়েও ট্রাই করেছি, কিন্তু ওগুলো আসলে এই কাজের জন্য পারফেক্ট না। ছাগলের খুর কাটাটা এজন্য জরুরি, কেননা ছাগলের খুর যখন বেড়ে যায় তখন কিন্তু খুরের শেপটা থাকে না, অ্যাকচুয়াল যে শেপটা সেটা থাকে না। ফলে দেখা গেল যে ছাগলের হাঁটা চলাতে অসুবিধা হয়, অনেক ক্ষেত্রে ছাগল খুঁড়িয়ে হাঁটে। এবং যারা বিষয়টা না জানেন এবং না বুঝে তারা কিন্তু চিন্তায় পড়ে যায় যে ছাগলটা এত সুন্দর ছাগল, সব ঠিক আছে, কিন্তু ছাগলটা খুঁড়ায় কেন, খুঁড়িয়ে হাঁটে কেন, ল্যাংড়া হয়ে গেছে। এরকম অনেক ঘটনা আছে যে এই ল্যাংড়ার কারণে ভালো ভালো ছাগল অর্ধেক দামে বিক্রি করে দেয় কসাইয়ের কাছে। তো এটার বেসিক্যালি এই খুঁটটা যদি আমরা সবসময় একটু চেসে প্রপার শেপে রাখতে পারি, এটা সব সময় যে করতে হয় তা না, বছরে একবার বা দুইবার করলেই আনাফ। অন্তত বছরে একবার সবগুলো ছাগলের এই খুরগুলো সুন্দরভাবে চেসে পারফেক্ট শেপে রাখলে ছাগলের কিন্তু হাঁটা চলা, মুভমেন্ট সব কিছুতে ব্যালেন্স চলে আসে, ছাগল স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমাদের রুমিওর খুর কাটা হচ্ছে এখন। তো এটা যেহেতু অনেক বড় একটা ছাগল, এর খুরগুলো দেখতে পাচ্ছেন যে অনেকটাই গরুর মতো বিশাল বিশাল। তো এই হোপ কাটারগুলো দিয়ে ছাগল, ভেড়া, গরু, মহিষ বা যে কোনো এই টাইপের প্রাণীর হুপগুলোই ট্রিমিং করা যায়। এগুলো সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের, যে কারণে এটাতে জং আসার কোনো চান্স নাই এবং দাঁড়টাও খুব ভালো থাকে। মাঝে মাঝে একটু দাঁড় দিয়ে নিলেই কাজ করা যায় কমফোর্টেবলি। নাইফ বা গার্ডেনিং সিজার দিয়ে যেটা হয় যে খুরের যে অ্যাকচুয়াল শেপটা, সেই শেপটা আনা সম্ভব হয় না, কিন্তু এই ট্রিমারগুলো দিয়ে কিন্তু খুরের শেপটা নিয়ে আসা যায়। অনেকেই যে প্রশ্নটি করবেন সেটার উত্তর আমি আগেই দিয়ে দিচ্ছি। খুর কতটুকু পরিমাণ কাটবেন? খুর এইভাবে কাটতে কাটতে দেখবেন যে সাদা অংশ বেরিয়ে আসবে। তো সাদা অংশটা যখন একটু নরম তুলতুলে ভাব চলে আসবে এবং আস্তে আস্তে লালাভ রক্তের মতো দেখা যাবে, সেই সময় কাটাটা অফ করতে হবে। আর যদি কখনো কাটতে যেয়ে রক্ত বেরও হয়ে যায় তাহলেও ভয়ের কিছু নাই, সেখানে একটু পটাশ লাগিয়ে দিলেই, কয়েকদিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই দেখা যাবে যে সেটা শুকিয়ে যাবে। আপনাদের যদি কারো খুর কাটার জন্য এই ধরনের আধুনিক অস্ত্র অর্থাৎ হুপ ট্রিমারগুলো প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এই প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের শখের খামার অ্যাগ্রো প্রজেক্টে সশরীরে এসেও সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে শখের খামার অ্যাগ্রো প্রজেক্ট, নবীনগর, সাভার, ঢাকা। আজকের
ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।